ম্যাডাম আসছেন, আসসালামু আলাইকুম। ওয়াও, এভরিওয়ান ওয়েটিং ফর ইউ। কাচ্চুন্নি, এই এই যে আরেকজন সুন্দরী এখানে। দুবাই, কাম টু দুবাই, কি যেটি একটা ডায়লগ আছে না? চলেন ভাইয়া, চলেন, খাওয়া স্টার্ট। আলিশাকে একটু ডান্স শিখাও। আলিশা ডান্স করে একটু। Yeah, mama, dance. Yes, dance. Thank you. ঝড় বৃষ্টি আমাদেরকে থামাতে পারবে না, পারবে না, পারবে না। আলিশা বাবা, অনেক লেট, আমরা রেডি এখন। আলিশা Yo. Oh no! কি সমস্যা? অনেক মজা। চলো আবার আমরা ওয়েভের সাথে কম্পিটিশন। রিভার্স। আমি এই টি ব্যাগ আমারটা পকেটে নিয়ে আসছিলাম, তো আমি যখন ফোন বের করছি এটা অ্যাকচুয়ালি ইনসেন। আবার তুমি আইন লিখছো? একবারও খাওয়া মনে লাগে না এই ছেলেটা। পিঙ্কি লাগো না, দেখছো খারাপ। শাকচুন্নি আজকেই তোমার রক্ত খাবা। কাঁচা খেতে হবে, নিয়ন খাবা। কে খাবে? কি খাবা তুমি এখন? আমি স্কুইড আর অক্টোপাস খাবো। দুটোই আগে খেয়েছি, অক্টোপাস আমার সেরকম ভালো লাগে না। স্কুইড ঠিক আছে। Yeah, same here. I like squid more. কালামারি, Calamari. অক্টোপাস, স্কুইড। এটা কি বিপ্লব? রিভিউ দিবা তুমি? Yes. ওকে, আগে খেয়ে নেই। Yes. বিসমিল্লাহ। বিসমিল্লাহ। বলো, how is it? 8 out of 10. 8 out of 10. তো squid taste করলা না? Okay, next. বাস স্কুইশি। অনেক চিউই। আর টেস্ট কেমন? Kind of bland though, so 7.5. 7. Okay, squid winner. Okay. Both are good though. Yo. শেষে এখন আবার হোটেলের পথে। কেমন লাগছে তোমাদের? ভালো। একটা ডিফারেন্ট এক্সপেরিয়েন্স ছিল। অনেক অনেক। তোমার কেমন লাগছে? পিক অনেক মজা। নিয়ন বলছে যে ওল লাইফের সেকেন্ড বেস্ট হলিডে। Yes, second best holiday. Yeah, that's great. তোমার? হ্যাঁ, আমার দুইজনই ভালো লেগেছে।
আলিশা তো ঘুমিয়ে গেছিল ওয়েট করতে হ্যাঁ। কি করছিস? একটু একটু আজকে বারবিকিউ খাওয়া হবে হ্যালো সবাই এখানে আরেকজন বারবিকিউ জোনে বসে ও কেএফসি খাচ্ছে। হ্যাঁ, ক্রেডিটস গোস অন স্বামী খালা। ফুড পান্ডা পেয়ে গেছে উনি কক্সবাজারে এমন বৃষ্টির মধ্যে। থ্যাংক ইউ খালামণি। ও ওয়াও। আর এদিকে তুমি কি খাচ্ছ? আমরা খাচ্ছি নান কাবাব, ওয়াও নান এবং চিকেন। বাবু। আর এইদিকে আঙ্কেল সবাইকে সার্ভ করছে। আলিশা তুমি খাচ্ছ এত মা মানে সবার চিকেন টিক্কা। লুকস ইয়ামি। নান চলে আসছে। ম্যাডাম পিঙ্কি নান নিচ্ছে। ম্যাডাম পিঙ্কিকে আমরা একটু ও ওয়াও। ওরা দুই বোন একসাথে বসছে। আর এদিকে আমাদের সায়েন্টিস্ট আমাকে একটা সস আজকে ট্রাই করালো। কেএফসির একটা সস আমার কাছে খুবই ভালো লাগছে। নেক্সট টাইম আমি আবারও খাবো। আর এদিকে আমাদের ছোট্ট সায়েন্টিস্ট চলে আসছে এদিকে। ওয়াও ওকে বন অ্যাপিটি। শাইনু তুমি কি খাও? হ্যাঁ চিকেন খাচ্ছ। ওকে চিকেন বারবিকিউ। চিকেন নুডলস খেয়ে চলছি। নুডলস কে চলে আসছো? ইয়েস গুড জব ব্রাভো রাতে করে চলছি। গুড জব। রাতে তো নুডলসটা ঢেকে রাখছি নিচে। মজা লাগছে? মজা হইছে? ইয়া গুড জব। অলওয়েজ ব্যস্ত বিজি ম্যান। আর এইখানে আলিশা। তোমাদের খাওয়া শেষ? ইটস আমি আলিশা। হ্যাঁ খাচ্ছ? মজা হয়েছে? ভালো ছিল? Good. অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। হ্যাঁ আরে ওয়াও। এই যে বারবিকিউ হচ্ছে এখানে। চমৎকার গ্রিল নান। এই যে নানের শেফ আছে এখানে। জোস থ্যাংক ইউ। এই যে বড় শেফ বিগ শেফ মেসি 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 চলে আসছে। মেসি মেসি চলে আসছে। মেসি এই যে মেসি চলে আসছে। কালকে আমরা সবাই একসঙ্গে খেলা দেখেছিলাম। ও নান এই দেখো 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 নান মারে দেখো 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 নান মারে দেখো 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 গোল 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 গোল। এই দেখো এই দেখো ওয়াও গোল। এই দেখো এই দেখো এই দেখো এই যে গোল। দেখেছো? জোস থ্যাংক ইউ বলো। থ্যাংক ইউ আঙ্কেল। এই হলো আমাদের কিচেন ভিজিট করা শেষ। থ্যাংক ইউ ভাইয়া থ্যাংক ইউ। হাই হ্যালো Tinajan, come on. Yoo-hoo! Go. Yeah! তুমি করবা। কি করো? আমরা আড্ডা মারার একটা ক্যান্ডিড পোস্ট দেওয়ার ট্রাই করি। দেখো ঠিক আছে। অস্কার দেওয়া উচিত তোমাদেরকে। অস্কার
প্রবলেম তো আর আমার ডান্ডা আমার ডান্ডা ভাজিতে ওকে yes yeah তোমার ফ্লেমটা দেখি হ্যাঁ তোমার ফ্লেমটা দেখি সুন্দর friend অনেক সুন্দর আমার কাছে আপু খেলা দিচ্ছে আমার ওয়াও অনেক আমার সুন্দর নিচে থেকে is it wow last night Foxbazaar yeah পিঙ্কি লাস্ট নাইট কক্সবাজার ভেকেশন কেমন হয়েছে বলো ভালো মোটামুটি কেন মোটামুটি ভালো জায়গা তো ঘুরতেও যেতেও পারি পারলাম না মানে বাইরে তো বৃষ্টি আপনারা তো জানেন তোমার কেমন লেগেছে ভেকেশনটা Well, definitely miss করবো এটাকে এই ভেকেশনটা আই উড সে ওয়ান অফ দ্য বেস্ট ভেকেশনস অফ মাই লাইফ ভেরি পিক very big. একসাথে থাকা খাওয়া তারপর ওয়াচ পার্টিটাই করা এন্ড দেন লাইক ঘোরা নতুন এক্সপিরিয়েন্স ক্রিয়েট করা নো ম্যাটার দ্য কন্ডিশন exactly. ডেফিনেটলি মিস করবো ওকে ম্যারিনেট করো সবাই খেতে পারবে না ওকে ম্যারিনেট তোমাকে ম্যারিনেট করবো আই আই ইগো ডাই ডাই চিংড়ি মাছ আমার এত ভালো লেগেছে সিটে আমি দুইবার পড়ে গেছি আমার এত ভালো লেগেছিল আমি আমি হাসলাম দেখেছি আমার আসছে আর হ্যাঁ অনেক ভালো ছিল সবই আমাদের ফুটবল দেখেছি তা আমার অনেক ভালো লেগেছে আমি কান্না করে দিয়েছিলাম যে আর্জেন্টিনা উইন করেছে আর কি ভালো ছিল মোটামুটি ভালোই 3 বোন একসাথে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে পারছি আড্ডা মারতে পারছি এটাই তো মজা কেমন গেল আপনার আমাদের ভ্যাকেশন হচ্ছে ইনডোর ভ্যাকেশন এটা অন্যরকম মজা আমরা সবসময় তো ভ্যাকেশন মানে বাইরে যাই ঘুরতে যাই এটা হচ্ছে ফ্যামিলি একদম পিওর গেট টুগেদার আলহামদুলিল্লাহ সবারই ভালো গেছে ফ্রান্সের ম্যাচে দেখতে মারক Our great fans are sleeping with jerseys on. Hello, good morning. Hello, how are? Hello, sir. Excuse me, sir. This is illegal to sleep like this before a match. কেমন গেল বলো আলহামদুলিল্লাহ ভালো সবার সাথে গেলে আর আমরা দুজন অপোজিট কালারস পরবো অলমোস্ট অপোজিট কালার রেডি রেডি ইয়া কে জিতবে কে উইন করবে বলো মেসি উইন করবে আচ্ছা আমরা দেখবো আমরা গুড লাক ইউ we are leaving চলে যাচ্ছ ওকে হাই ready for departure whoa that's our plane Yay! Have a safe flight, guys. আবার দেখা